हे गाइस, वेलकम बैक टू माई चैनल मातंगिनी योगा सेंटर। तो चले एসেছি আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি হলো নাক ডাকা থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সাধারণত কম বেশি প্রত্যেক পরিবারে দু একজনের ঘুমানোর সময় নাক ডাকার সমস্যাটি হয়ে থাকে এবং ওই ব্যক্তি যখন কোনো আত্মীয়র বাড়িতে যায় তখন সবার সামনে হাসির খোরাক হয়ে ওঠে এবং তাদেরকে চিন্তা করতে হবে, তাদের নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং কিছু এক্সারসাইজ প্রত্যেক দিন বাড়িতে অভ্যাস করতে হবে। লাইফস্টাইলে যেটি আপনাদেরকে চেঞ্জ করতে হবে, প্রথমত আপনাদের অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে। অ্যালকোহল খাওয়া যাবে না একদম। এবং যাদের ভারী শরীর তাদেরকে চেষ্টা করতে হবে প্রত্যেক দিন একটু হাঁটা চলা এবং তার সাথে সাথে কিছু এক্সারসাইজ করে শরীরটাকে একটু হালকা করতে হবে, কারণ ভারী শরীরদের নাক ডাকার সমস্যাটি একটু বেশি হয়ে থাকে। এই সমস্ত ব্যক্তিদের বলবো, আপনারা যখন শুবেন তখন চিতভাবে না শুয়ে হয় ডান পাশ অথবা বাম পাশ ঘুরে আপনারা শোবেন। এতে দেখবেন আপনাদের এই নাক ডাকার সমস্যাটি আস্তে আস্তে কমতে থাকবে। প্রথম এক্সারসাইজটি হলো জিভটাকে যতটা পারবেন বাইরে বার করাবেন এবং বার করিয়ে 5 সেকেন্ড করে হোল্ড করবেন, ঠিক এমনভাবে। আবার ভেতরে ঢুকিয়ে নেবেন। এটি ঠিক 10 থেকে 12 বার বাড়িতে অভ্যাস করবেন। এবং পরবর্তী এক্সারসাইজ ঠিক আগের মতন জিভটিকে ভেতরে নিয়ে যাবেন, একদম সোজাভাবে ভেতরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে 5 সেকেন্ড হোল্ড করবেন, আবার ছেড়ে দেবেন। ঠিক এটি আগের মতন 10 থেকে 12 বার করবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে এমনভাবে। এমনভাবে প্রত্যেক দিন 10 থেকে 12 বার আপনারা অভ্যাস করবেন। এই এক্সারসাইজটি মুখ বন্ধ করে করার চেষ্টা করবেন, তাহলে কাজ আরও ভালো হবে। এবং পরবর্তী এক্সারসাইজ, দুটি আঙুল পাটিতে রাখবেন, এমনভাবে চেপে রাখবেন, রেখে জিভটিকে চেষ্টা করবেন যে আঙুলের দিকে ঠেলা, ঠিক এমনভাবে। এমনভাবে 5 সেকেন্ড করে হোল্ড করবেন এবং বিপরীত দিকে করবেন। এমনভাবে 5 সেকেন্ড করে হোল্ড করবেন, দিনে 10 থেকে 12 বার করে অভ্যাস করবেন। পরবর্তী এক্সারসাইজ, জিভের মাথাটিকে নিচে ত্বকের সাথে সেট করব, করে মিডিলের অংশটা উপরের দিকে তুলে 5 সেকেন্ড হোল্ড করব, করে ওই অবস্থায় 2 বার করে ঢিক গিলবে, ঠিক এমনভাবে। ঠিক এমনভাবে 6 থেকে 7 বার বাড়িতে প্রত্যেক দিন প্র্যাকটিস করবেন। পরবর্তী এক্সারসাইজ, জিভের সামনটিকে নিয়ে গিয়ে ওপরের তালুতে লাগিয়ে 5 সেকেন্ড করে হোল্ড করব। 5 সেকেন্ড ওই হোল্ড অবস্থায় 2 বার করে ঢিক গিলব, ঠিক এমনভাবে। ঠিক এমনভাবে 5 থেকে 6 বার বাড়িতে প্রত্যেক দিন অভ্যাস করবেন। পরবর্তী এক্সারসাইজ, গলাটিকে টান করে ধরে থাকবেন, ঠিক এমনভাবে। ঠিক এমনভাবে 5 সেকেন্ড করে ধরে রাখবেন, 10 থেকে 12 বার বাড়িতে প্রত্যেক দিন আপনারা অভ্যাস করবেন। দেখবেন ধীরে ধীরে নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সমস্ত এক্সারসাইজ কিছুদিন করার পরে দেখবেন গলাতে, মুখেতে এবং জিভেতে অল্প স্বল্প ব্যথা হতে পারে। ঘাবড়ানোর দরকার নেই বা ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনারা 20 থেকে 30 দিন করে যান, করার পরে দেখবেন
নাক ডাকা সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওয় দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ।